আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি দেখলে আপনারা মূলত যে কোনো ধরনের ল্যাপটপে বা পিসির মধ্যে যে আপনাদের সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো সমস্যাগুলো হচ্ছে যে ল্যাপটপে যদি আপনাদের স্ক্রিন রেকর্ড করার জন্য যে ভয়েসটা আছে, যে ভয়েসটা যদি না আসে, তো এটা সমস্যার সমাধানের জন্য আমাদের যা যা করণীয় আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দেব আপনাদের। তো আসুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা যেভাবে এই মানে স্ক্রিন রেকর্ডের যে সমস্যাটা ভয়েস আসে না, তো এইটা প্রথম অপশন হচ্ছে এই আমাদের এখানে একটা সাউন্ড আইকন আছে। সাউন্ড আইকনে এসে রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করে সাউন্ডে আসতে হবে, সাউন্ডে ক্লিক করতে হবে। তারপরে সাউন্ডে ক্লিক করার পরে দেখুন এখানে সাউন্ডের পাশে বাম পাশে দেখুন রেকর্ডিং একটা অপশন আছে। রেকর্ডিং অপশনে ক্লিক করে তারপরে আপনাদের দেখুন এখানে মাইক্রোফোন আছে, আবার নিচে একটা আছে স্টেরিও মিক্স। তো আমরা মাইক্রোফোন, যেহেতু মাইক্রোফোনের সমস্যা, তো মাইক্রোফোনে ক্লিক করে তো তারপরে দেখুন নিচে প্রপার্টিজ আছে, তো প্রপার্টিজে আমরা ক্লিক করব। তো এভাবে যদি আপনারা যদি ক্লিক না করেন তো আমরা অন্যভাবেও করতে পারি। তো মাইক্রোফোনে এসে রাইট বাটন ক্লিক করে এই প্রপার্টিজ আছে, প্রপার্টিজে ক্লিক করে তারপরে এই যেখানে যে লিসেন অপশন আছে, লিসেন অপশন জেনারেলের পাশে রিসেল অপশন, লিসেন অপশন, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ডিফল্ট প্লেব্যাক ডিভাইস আছে। তো এটা যদি না থেকে যদি নিচের এই লেখাটা যদি থাকতো তাহলে আমরা কি করতাম, ডিফল্ট প্লেব্যাক ডিভাইসটা ধরাই দিতাম। ধরাই দেওয়ার পরে দেখুন এখানে নিচে আছে পাওয়ার ম্যানেজমেন্ট। তো পাওয়ার ম্যানেজমেন্টে দেওয়া আছে দুইটা অপশন দেওয়া আছে, কন্টিনিউ রানিং হোয়েন অন ব্যাটারি পাওয়ার, তারপরে নিচে দেওয়া আছে ডিসেবল অটোমেটিক্যালি টু সেভ পাওয়ার। তো এই নিচের অপশনটা যদি এরকম থাকে তাহলে আমাদের কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এই আবার ডাইন পাশে দেখুন লেভেলস অপশন আছে। লেভেলস অপশনে ক্লিক করার পরে তো এখানে দেখুন এখানে এরকম একটা আছে যে 100 আছে। এই 100-এর জায়গায় যদি 52 বা 40, 50, 60 এরকম যদি থাকে তাহলে সাউন্ডের লেভেলটা কমে যাবে। তো যাই হোক, কমে যদি যায় তাহলে আপনার মাইক্রোফোনের যে সাউন্ডটা আছে মানে ওইটা কমে যাবে। তো এটা দেখুন আমি দেখাই দেবো আপনাদের এই পরীক্ষিতভাবে দেখাই দেবো। এটা যদি এরকমভাবে থাকে তাহলে দেখুন সাউন্ডটা কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। বুঝতেই পারছেন আপনারা, এরকম থাকলে সাউন্ডটা কমে যাবে। যদি 100 করে দেন দেখুন কত জোরে সাউন্ড হয়। আমার 100 করে দিলাম, সাউন্ড দেখুন একদম বেশি হয়ে গেল। তো যাই হোক, আমরা কিন্তু এভাবে কিন্তু সাউন্ড কমাবাড়া করতে পারি। তো আমাদের প্রয়োজন মতো আমরা সাউন্ড কমাবাড়া করে নিব, ঠিক আছে। তো তারপরে দেখুন এখানে আরও একটা অপশন আছে। এখানে যে ডান পাশে দেখুন একটা ওই সাউন্ড আইকন আছে। তো সাউন্ড আইকনে যদি এটা লাল চিহ্ন দেয়া থাকে একটা, তো লাল চিহ্নটা কেমন সেটা আমরা এবার দেখব। তো লাল চিহ্নটা এমন, যদি ওই রকম লাল চিহ্ন দেয়া থাকে তাহলে আমরা কি করব, আমরা ওই রকম ক্লিক করে লাল চিহ্নটা তুলে দেব, তাহলে আমাদের মাইক্রোফোনটা কাজ করবে। তো তারপরে আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে যাই হোক আমাদের কাজ হয়ে গেল। তো এরকম করেও যদি না হয় তাহলে আপনারা কিভাবে করতে পারবেন। তো এখানে স্টার্ট মেনু আছে, স্টার্ট মেনুতে এসে ক্লিক করব। ক্লিক করার পরে সিটিং অপশন আছে, সিটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাদের মাঝে একটা ইন্টারফেস চলে আসবে এরকম। তো এখানে তারপরে প্রাইভেসি আছে, প্রাইভেসির মধ্যে ক্লিক করব। তো তারপরে প্রাইভেসির মধ্যে ক্লিক করার পরে দেখুন আমাদের মাঝে আবারও একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে জেনারেল আছে, স্পিচ আছে, এরকম দেখুন নিচে নিচে দেখুন তো কোথায় আমাদের মাইক্রোফোনটি আছে। তো এখানে মাইক্রোফোনের মধ্যে আমরা ক্লিক করে দেবো যেখানে মাইক্রোফোনটি আছে। ক্লিক করে দেওয়ার পরে অ্যালাউ অ্যাপস টু অ্যাক্সেস ইওর মাইক্রোফোন। তো এখানে যদি অন করা না থাকে, অফ করা থাকে, তাহলে আমরা অন করে দেব, তাহলে আমাদের মাইক্রোফোনটি কাজ করবে। তো তারপর আমাদের নিচে দেখুন এখানে অনেকগুলো সফটওয়্যার আছে। তো এখানে সবগুলো কিছু অন করা আছে, কিছু অফ করা আছে। তো আমাদের প্রয়োজন মতো আমরা যেটা অন অফ করা আছে সেটা অন করে দেবো আমাদের যেটা লাগবে। তো যাই হোক, এখানে দেখুন নিচে এই যে ভয়েস রেকর্ডার আছে, এটা যদি অন থাকে, অফ থাকে, তাহলে আমরা অন করে দিব, ঠিক আছে। তো তারপরে আমাদের যেটা যেটা প্রয়োজন সেটা আমরা অন করে দেব। তো এভাবে আমরা কিন্তু
এই সমস্যাটা সমাধান করতে পারি। তো তারপরে দেখুন আবার কিভাবে করতে পারি আমরা। তো আবার আমরা এই সাউন্ড আইকনের মধ্যে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করার পরে দেখুন এখানে সাউন্ডে ক্লিক করব, সাউন্ডে ক্লিক করার পরে দেখুন এখানে আবার রেকর্ডিংয়ে যাব, রেকর্ডিংয়ে যাওয়ার পরে এখানে আবার রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে এই কনফিগারিং স্পিচ রিকগনাইশন এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটা দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আছে সেট আপ মাইক্রোফোন, এই সেট আপ মাইক্রোফোনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে হেডেস্ট মাইক্রোফোন, ডেস্কটপ মাইক্রোফোন, আপনার আদার্স আপনাদের যেটা প্রয়োজন সেটা দিয়ে নেক্সট করে দেবেন, তারপর নেক্সট করে ওকে করে দেবেন, তারপর আপনাদের কাজ হয়ে যাবে। তো যাই হোক এভাবে আপনারা কিন্তু করতে পারেন। যদি এভাবে না হয় লাস্ট অপশন হচ্ছে দিস পিসির মধ্যে যাইতে হবে। পিসির মধ্যে যাওয়ার পরে রাইট বাটন ক্লিক করে আমাদের ম্যানেজ অপশনে যাইতে হবে। ম্যানেজ অপশনে যাওয়ার পরে আমাদের মাঝে এরকম একটা দেখুন আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তারপরে আমাদের এইখানে আছে বাম পাশে দেখুন ডিভাইস ম্যানেজার আছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন রাইট অপশনে দেখুন এখানে অডিও ইনপুটস অ্যান্ড আউটপুটস এখানে ক্লিক করে দেব। ডাবল ক্লিক করে দেওয়ার পরে এই মাইক্রোফোন কোথায় আছে, মাইক্রোফোনে রাইট বাটন ক্লিক করে আপডেট ড্রাইভার যেটা আছে আপডেট ড্রাইভারের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সার্চ অটোমেটিকলি ফর ড্রাইভার্স এখানে ক্লিক করে দেব আমরা। ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তারপরে যদি না হয় তারপরে ব্রাউজ মাই কম্পিউটার ফর ড্রাইভার্স এখানে ক্লিক করে আমরা ব্রাউজ করে ওই সফটওয়্যারটা নিতে পারি। নেওয়ার পরে নেক্সট করলে আমাদের কাজ হয়ে যাবে। তো আমরা এভাবেই কিন্তু আমরা আমাদের মাইক্রোফোনের যে সমস্যাটার সমাধান আছে আমরা এভাবেই কিন্তু করতে পারি। অনেকেরই আছে যে ল্যাপটপে যারা ভিডিও রেকর্ড করতে যায় তারা তাদের ভিডিও রেকর্ড করার সময় যখন ভিডিও রেকর্ড করে তখন অবশ্যই দেখা যাচ্ছে যে ভিডিও রেকর্ড হচ্ছে না, ভিডিও রেকর্ড করতেছে কিন্তু তাদের ভয়েস আসতেছে না। তো আমরা এভাবেই কিন্তু সমস্যার সমাধান করতে পারি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও যেগুলো আমার আছে যেগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো পেয়ে যাবেন।